আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই থাম্বনেলে দেওয়া আছে। তার আগে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। যারা আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিচ্ছেন বা কল দিচ্ছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ আমাকে কল দিবেন না। যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে বা কিছু বলতে চান, ডিরেক্ট আমাকে ভয়েস করেও এখানে বলে দিবেন আপনি। আমি যখন সময় পাই অবশ্যই আপনাকে রিপ্লাই দিব, একদিন পর হলেও আপনাকে রিপ্লাই দেব। এটা আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের, দয়া করে কল দিবেন না। কল দিলে আমার এখানে একটু সমস্যার সম্মুখীন হতে হয়, সেই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। আচ্ছা, আমি এর আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম আমার একজন লোক লাগবে, ভিসা আছে এমন এবং কাজ জানা আছে এমন। এইখানে অলরেডি আমার একজন ব্যবস্থা হয়ে গেছে, এখন আমাদের টোটাল 3জন লোক লাগবে। সেখানের মধ্যে আপনারা আরও 2জন বাকি আছে যাদের ভিসা আছে এবং কাজ সম্পর্কে জানান। আমার সাথে কিন্তু 5-6 জন দেখা করেছেন, তাদের অনেকেই কাজ জানা ছিল না এবং ভিজিট বিষয় ছিল, তার জন্য আমি নিই নাই। যাদের ভিসা আছে এবং কাজ করে আসছেন এগুলো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করব রাখার জন্য। আর আরও একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে আমার আরও একটা জায়গায় যেখানে স্যালারি ভিত্তিক লোক রাখা হবে, আমাকে একজন লোকে কল দিয়ে বলেছিল। তো সেটা এখনও পর্যন্ত কনফার্ম হয় নাই, কনফার্ম হলে আপনাদেরকে বলবো। সেখানে 3 থেকে 4জন মানুষের প্রয়োজন। ওইখানে কিন্তু ওরা স্যালারি ভিত্তিক রাখবে, ওইখানে কোনো প্রোডাকশন না। ওইখানে ওইটা একটা রেডিমেড, আমাদেরটা হচ্ছে একটা রেডিমেড গার্মেন্টস, ওইখানে হচ্ছে একটা দোকান শোরুমের মতো সাজ্জাতে অবস্থিত এই দোকানটা। তো ওদের বিশেষ করে যে জিনিসগুলো স্টোন, মানে হাতের কাজ যেগুলো, ওগুলোর কাজ জানতে হবে এবং একজন টেইলর যে কাজগুলো জানে সম্পূর্ণ, যেমন আপনার কাটিং করতে, মানে একজন নর্মালি একটা মাল ফুল রেডি করে বানাতে পারে এরকম একজন মানুষ। ওদের 3 থেকে 4জন মানুষ লাগবে। আমাকে এখনও সম্পূর্ণ ডিটেলস বলা নাই, আমাকে বলছে কিছুদিন পরে জানাবে। এবং আমি চেষ্টা করব আর একটা ভিডিও দেব, যখন ওদের লোক লাগবে তখন অবশ্যই আমি ভিডিও দেব এবং তার নাম্বারটাও দিয়ে দেব। কিন্তু এখনও পর্যন্ত ওনার পারমিশন পাই না বিধে আমি এই জিনিসটা বলতে পারছি না। তবে আশা করছি ওনার ইনফরমেশন পাওয়ার পরে আমি আরেকটা ভিডিও বানাবো। এখন আজকে আমি যে ভিডিওটা নিয়ে মূল আলোচনা, সেটা হচ্ছে যে একজন মেকানিক, একজন টেইলরের, একজন মেশিনের মেকানিকের কাজগুলো কেমন এখানে। আসলে কারিগররা যেমন চাহিদা আছে, এখানে সত্যি মেকানিকের চাহিদা অনেক বেশি। মানে বিদেশে আসলে এমন একটা জিনিস, যার হাতের কাজ জানা আছে তার যে কোনো জায়গায় কাজ হয়ে যায়। তো মেকানিক হচ্ছে এমন একটা সাইড যেখানে সবসময় প্রয়োজন হয়। এখানে আপনার সাপোজ যদি কোনো একটা আপনি দোকানে ফিক্সডভাবে যদি জব করতে পারেন, সেটা হচ্ছে অন্য বিষয়। আপনার যদি ভিসা লাগানো থাকে বা অন্য কোথাও ভিসা লাগানো থাকে, পুরো আমিরাতের 7টা স্টেটের মধ্যে আজমানের সবচাইতে বেশি অবস্থিত আপনার টেইলর কাজগুলো। এখন আমি এর আগে যে ভিডিওটা দেখেছি, ওইখানে কিন্তু আমি 4 থেকে 5 4টা গার্মেন্টস শপ আপনাকে দেখেছিলাম। এখানে আমি যেখানে অবস্থিত আছি, আমি যেখানে আজমানা আছি, আমার ফ্রি জোন সাইড এরিয়াতে, ফ্রি জোন, গোলচক, এই জায়গাগুলোতে, আলবস্তান, এই জায়গাগুলোতে কম হলেও আপনার 50 থেকে 70টা গার্মেন্ট ছোট বড় আছে এখানে। তো নতুন যারা কিন্তু কাজ জানা আছে, যারা নতুন কিন্তু আপনার মেকানিকের কাজ জানা আছে, এখানে আসলে আপনাকে হয়তো বা 1 থেকে 2 মাস 3 মাস এরকম পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। কারণ আপনাকে আগে দোকানগুলো চিনতে হবে, জায়গাগুলো পরিচিত হতে হবে, এরপর আপনি কাজগুলো পাবেন। এখন কাজটা আপনি কীভাবে করবেন মেকানিক কাজটা? এখানে আমাদের যে বিশেষ করে প্রতিটা গার্মেন্টসের মেকানিক থাকে না, সবগুলো কারিগর থাকে, কাটিং ম্যান থাকে, হেল্পার থাকে, কিন্তু মেকানিক বিশেষ করে থাকে না। মেকানিকরা এখানে কাজ করে না, কারণ ওদের স্যালারি একটু বেশি থাকে। যারা কাজ করে ওদের আলাদাভাবে, যারা কোম্পানির আন্ডারে কাজ করে তাদের স্যালারি বেশি থাকে। এখন যারা কোম্পানির আন্ডারে কাজ করে না, যেমন আমাদের স্বাভাবিক কোনো একটা ওভারলকের কোনো একটা সমস্যা, একটা পেনও যদি সমস্যা হয়ে যায়, আমরা এগুলো ঠিক করতে পারি না, এগুলোর জন্য মেকানিককে কল দিতে হয়। আর মেকানিক যদি আসে দোকানে, আমরা লোকেশন দেওয়ার পরে যদি ওইখানে আসে, একটু কাজ করলে ওকে 50 দিরহাম দিয়ে দিতে হবে। ছোট হোক বড় হোক, একটা কাজ দোকানে এসে আসলে মেশিন ধরলে ওকে 50 দিরহাম দিতে হবে। তো এখন আমাদের বিশেষ করে ওভারলকের কাজগুলো বেশি হয়, যেহেতু একটা গার্মেন্টসের মধ্যে ওভারলক মেশিন থাকে একটা। তো
ওইখানে প্রেশারটা বেশি পড়ে ওভারলকে। সিঙ্গেল যে মেশিনগুলো আছে ওইখানে আলাদা আলাদা থাকে, কিন্তু ওভারলকের কাজটা একটু বেশি হয়। ওভারলক, পিকু মেশিন যেটা বলে, এই কাজগুলোতে আপনাকে দক্ষ হতে হবে। আপনি যদি ওভারলক এবং পিকু মেশিনের কাজটা যদি মেকানিক সার্ভিসিংটা ভালো জানেন, আলহামদুলিল্লাহ আপনি এখানে আসার পরে 2 থেকে 3 মাস পরে আপনার ভালো একটা কাজের আপনার একটা সেটেলমেন্ট খুঁজে পাবেন, একটা এরিয়া আপনাকে দখল করতে পারবেন। কারণ এখানে মেকানিকের অনেক ঘাটতি আছে, মেকানিকের অনেক চাহিদা আছে, সেটা যে কোনো সময়ে। কারণ একটা মেশিন আসলে তাকে যে কোনো মুহূর্তে এটা সার্ভিসিং করতে হবে, তাহলে না হলে তার কাজটা বন্ধ। একটা ওভারলক কাজ না হলে পুরো প্রোডাকশন, সারাদিনের প্রোডাকশনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এজন্য প্রতিটা দোকানে ওভারলক থাকে, পিকু মেশিন থাকে এবং কাজও তারা ইমিডিয়েটলি করে নেয়। এখন আপনাকে যে কাজটা করতে হবে, যারা আছেন বা কাজ জানা আছে এবং আসার জন্য অগ্রসর নিতে চাচ্ছেন, তারা আসার পরে এখানে একটা ভিজিটিং কার্ড তৈরি করবেন। আপনি ভিজিটিং কার্ড তৈরি করার পরে হেঁটে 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 বা একটা সাইকেল নিয়ে আপনাকে লোকেশনগুলো, যেখানে আশেপাশে যে লোকেশনগুলো আছে আজমান এরিয়াতে, ওইখানে আপনি তাদেরকে ভিজিটিং কার্ডটা দিয়ে আসবেন এবং বারবার দেখা করে আসলেন। সমস্যা কোথায়? আপনি 1 মাস যদি এরকম ভিজিট করেন, ভিজিট করার পরে আপনি আলহামদুলিল্লাহ এরপর মাস থেকে আপনি ধীরে ধীরে কিন্তু এখান থেকে কল পাবেন। একটা ওদেরকে বিভিন্ন ওদের সমস্যাগুলো সমাধান করার জন্য আপনাকে ডাকা হবে। আপনি চাইলে কোনো একটা কোম্পানিতে কাজ ধরতে পারবেন, কিন্তু কোম্পানিতে যদি আপনি কাজ করার চিন্তা করেন, তাহলে কিন্তু আজমান আমি যে এরিয়াগুলোতে আছি বললাম সেখানে কিন্তু পাবেন না। কারণ এখানে মেকানিকের জন্য আলাদা কোনো ওরা কোনো মেকানিক সার্ভিসের জন্য আলাদা কোনো মানুষ রাখবে না। কারণ ওদের এরকম প্রয়োজনে হঠাৎ 3 দিন পর, 10 দিন পর, 1 মাস পর হয়তো বা সমস্যা হয়, কিন্তু দেয়। এরকম সমস্যার জন্য একজন মানুষ তারা রাখবে না। এজন্য বলছি, যদি আপনি নিজে নিজে কাজ করতে চান, তাহলে এখানে যে সার্ভিসগুলো আছে অনেকগুলো, টেলর শপ আছে, গার্মেন্টস আছে, ছোট বড়, এখানে আপনি চাইলে এই ব্যবস্থাটা করতে পারবেন। যাদের মেকানিক সাইডটা কাজ জানা আছে তারা চাইলে এই ব্যবস্থাটা করে নিতে পারবেন আপনি। তো বন্ধুরা, আমার ইনফরমেশন এতটুকুই ছিল। আপনাদের যদি আর কোনো তথ্য জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটা শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।